ঘন ঘন মৃদু ভূমিকম্প প্রতিনিয়ত আতঙ্ক বাড়াচ্ছে সিলেটে। সীমান্তের অদূরে ডাউকি ফল্ট থাকায় ভূপ্রাকৃতিকভাবে সিলেট পড়েছে ভূমিকম্পের ডেঞ্জার জোনে। বিশেষজ্ঞদের আশঙ্কা বড় ধরনের ভূমিকম্প আঘাত হানতে পারে এই অঞ্চলে। দীর্ঘদিন ধরে এ নিয়ে নানা কথাবার্তা হলেও প্রত্যাশা অনুযায়ী তৎপরতা নেই ভবন নির্মাণে অনুমোদনদাতা সিটি কর্পোরেশন কর্মকর্তাদের। এক মাসের মধ্যে 3 বার ভূমিকম্পে কেঁপে উঠেছে সিলেট। গত 2 বছরে অনুভূত হওয়া 31 ভূকম্পনের উৎপত্তিস্থল সিলেট ও পাশের সীমান্তবর্তী এলাকায়, জানিয়ে চিন্তিত বিশেষজ্ঞরা। ঢাকা ইউনিভার্সিটির রিসার্চের ফলাফল হয়েছে যে না, 8 মাত্রার একটা বড় ভূমিকম্প হতে পারে, কিন্তু জাপানিজরা সুইবাই ব্লক মডেলের মাধ্যমে দেখিয়েছে যে এখানে 7 মাত্রার মতো একটা ভূমিকম্প হতে পারে। এমন শঙ্কা থাকলেও সিটি কর্পোরেশন যে উদাসীন তার প্রমাণ মেলে নগরীর শিবগঞ্জের এই ভবন দেখলেই। 2021 সালে বিল্ডিং কোড অমান্য করে নির্মাণ হতে যাওয়া ভবনটির অনুমোদন বাতিল করে সিসিক। তারপরও গড়ে উঠেছে এই ভবন, উঠেছেন বাসিন্দারা। আমাদের শর্ততে আছে ওই অনুমোদনের কোন শর্ত যদি সে ভঙ্গ করে তাহলে প্ল্যানটা বাতিল হয়ে যায়। আমরা সেই মোতাবেক তার অনুমোদন শর্ত ভঙ্গ করার কারণে প্ল্যানটা বাতিল করেছি। বাতিল করার পরে সেইটা হাইকোর্টে যাই আমি মামলা দিয়েছি না। বিশেষজ্ঞদের মতে ভবনগুলোর বড় অংশই গড়ে উঠেছে অপরিকল্পিতভাবে। 6 থেকে 7 মাত্রার ভূমিকম্পের ফলাফল হবে ভয়াবহ। ওই বিল্ডিংয়ের সবচেয়ে বড় প্রবলেম ছিল রিজিডিটির প্রবলেম ছিল। বিল্ডিংয়ের এল শেপের বিল্ডিং এবং কোনো এক্সটেনশন জয়েন্ট ছিল না। তো ফলে যে হচ্ছে এটা টর্শনে অনেক তাড়াতাড়ি ফেলিউর হবে। তো এটা ভূমিকম্প হলে টর্শনে ফেলিউর হবে এবং এই বিল্ডিং আগে পড়বে। 2021 সালে নগরীর প্রায় 42,000 বহুতল ভবন পরীক্ষার উদ্যোগ নিয়েছিল সিসিক, কিন্তু আলোর মুখ দেখেনি সেই উদ্যোগ। 25টি ঝুঁকিপূর্ণ ভবনের তালিকা করলেও সংস্কার ছাড়াই বেশিরভাগ ভবনে চলছে নিয়মিত কার্যক্রম। প্রাকৃতিক দুর্যোগকে প্রতিরোধ করা যায় না, তবে তার ক্ষয়ক্ষতি রোধে নেওয়া যেতে পারে নানা পদক্ষেপ। সিলেটবাসীর প্রত্যাশা, বড় ধরনের ক্ষতির আগেই টনক নড়বে সিটি কর্পোরেশন সহ অন্যান্য প্রতিষ্ঠানের। নাবিল হোসেন, যমুনা নিউজ, সিলেট। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়ালিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মিলুক টানা।